আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, তো কি অবস্থা আপনাদের? আশা করছি আল্লাহর মতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আল্লাহর মতে আমিও অনেক ভালো আছি। সো আমাদের চ্যানেলে জয়রাজ ভাইয়া কমেন্ট করছেন আমার দুইটা পাখি ব্রিডিং করছে না, কিন্তু মেল ফিমেল দুইটা পাখি হাড়ির ভিতরে যাচ্ছে। সো তিনি বোঝাতে যাচ্ছেন যে তার পাখিগুলো ব্রিডিং করছে না এবং হাড়ির ভিতরে বসে থাকছে। তো এখানে কিন্তু তার দুইটা সমস্যা হচ্ছে, তো অথবা একটা সমস্যা হয়ে থাকতে পারে। এখানে তার কমেন্টের কারণে আমরা বুঝতে পারতেছি যে আসলে তার পাখির দুইটা সমস্যা হয়েছে। তো প্রথম সমস্যাটা হচ্ছে তার পাখি ব্রিডিং করতেছে না, এইটা একটা সমস্যা, এবং দ্বিতীয় সমস্যাটা হচ্ছে পাখিগুলো হাড়ির ভিতরে বসে থাকে। সো অনেকেই ভাবতে পারেন যে হাড়ির ভিতরে বসে থাকে এটা আবার কি সমস্যা, কিন্তু না, পাখি সারাদিন হাড়ির ভিতরে বসে থাকলে এটাও একটা সমস্যাই। সো আজকের ভিডিওতে আমরা দুইটা সমস্যা একসাথে আলোচনা করতে পারছি না, আমরা জাস্ট প্রথম সমস্যাটা আলোচনা করছি। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে দ্বিতীয় সমস্যাটা আলোচনা করব। সো প্রথম সমস্যাটা হচ্ছে তার পাখি ব্রিডিং করছে না। তো আমাদের প্রথম জানতে হবে পাখি ব্রিডিং করে না কেন। আর বিশেষ করে বেশিরভাগ সময় আমরা দেখি যে ফিমেল পাখিটা মানে মেয়ে পাখিটা ব্রিডিং করতে চায় না, কিন্তু পুরুষ পাখিটা চায় ব্রিডিং করতে। এটা কোনো কথা? সো আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব কেন মেয়ে পাখিটা বা ফিমেল পাখিটা ব্রিডিং করতে চায় না। কি বলতে চাও তুমি? সর্বপ্রথম কারণ হচ্ছে পুষ্টির অভাব। আই থিঙ্ক পাখি ব্রিডিং না করার সবচেয়ে বড় কারণ হচ্ছে পুষ্টির অভাব। তাও সত্য। আপনি যদি পাখিকে শুধু চিনা এবং কাউন খাওয়ান এবং কিছু সাধারণ খাবার খাইয়ে পাখিকে ব্রিড করাতে চান, তাহলে আসলে তেমন ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। অনেক সময় পাখি করে ব্রিড করে ভালো ডিম বাচ্চা দেয় সাধারণ খাবারই, বাট বেশিরভাগ সময় এটার ফলটা ভালো হয় না। মানে পাখি ভালো করে ব্রিডিং করলেও এক সময় দেখবেন পাখির শরীর খারাপ হয়ে যাচ্ছে এবং খুব খারাপ ফলাফল পাচ্ছেন। সো যদি আপনার পাখি ব্রিডিং না করে থাকে, তখন আমার মতে পাখিকে ভালো খাবার দেন, যেরকম এক ফুড আছে, শাকসবজি আছে, এবং বিশেষ করে মিনারেল ব্লক, ক্যাটেল ফিশ ব্লক। তো এগুলো যদি ব্যবহার করেন, আশা করছি আপনার পাখি খুব ভালো ব্রিড করবে। সো এটা হচ্ছে প্রথম স্টেপ। তো দ্বিতীয় স্টেপটা হতে পারে যে পাখি আপনি যে স্থানে রাখছেন সেই স্থানটা পাখির ভালো লাগে নাই। তো আপনি আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আমি কিন্তু জাস্ট আলাদা একটা রুম তৈরি করে রেখেছি পাখির জন্য। তো সেখানে পাখিরা কিন্তু নিজেকে খুব সেফ মনে করে এবং আমার প্রতি মাসে খুব ভালো ব্রিড এবং ভালো ফলাফল পাই আমি। সো আপনাদেরকে এমন একটা জায়গায়, মানে আপনারা তো আমার মতো এতগুলো পাখি একসাথে পালন করতে পারবেন না। সো আপনারা ধরুন 2 জোড়া বা 1 জোড়া পাখি পালন করেন, আপনার এমন স্থানে রাখবেন যেখানে মানুষের চলাফেরা কম, অথবা মানুষের কোলাহল কম যায়, চিল্লাচিল্লি কম হয়, এমন একটা স্থানে রাখবেন, নিরিবিলি স্থানে। এবং বিশেষ করে তেলাপোকা, টিকটিকি এবং ইঁদুরের হাত থেকে পাখিগুলোকে দূরে রাখবেন। তাতে আশা করছি ফিমেল পাখিটা ব্রিডের দিকে উদ্বুদ্ধ হবে। এত ঝামেলা না করে শুরুতে ব্যাপারটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো না? এবং সর্বশেষ যে দিকটার কারণে পাখি ব্রিড করতে চায় না, সেটা হচ্ছে আমরা অনেকেই শখের বসে পাখি কিনে আনি দোকান থেকে বলতে পারেন, অথবা কোনো ব্রিডারের কাছ থেকে কিনে নিয়ে আসলাম। অনেক সময় আমাদের কাছ থেকে যারা পাখি নেয়, আমরা সচরাচর বাচ্চা পাখি দেই তাদেরকে, তাদের পালার সুবিধার্থে। বাট তারা তো মনে করে, বা আপনি একজন ব্রিডারের কাছ থেকে কিনে আনলেন, আমার মতো কারো কাছ থেকে আপনি কিনে নিয়ে গেলেন, আপনি তো ভাবতেছেন যে আপনার পাখিটা অ্যাডাল্ট। বাট অনেক সময় আমরা যারা নতুন আছেন তাদেরকে বলে আমরা বুঝিয়ে দিই যে বাচ্চা পাখিটা বেস্ট হবে। তো 2 মাস 2.5 মাসের বাচ্চা দিয়ে দেওয়া হয় একজন নতুন পাখি পালককে। তো সে যদি আশা করে এই পাখি থেকে ডিম বাচ্চা, সো 2 মাসের বাচ্চা আপনি দোকান থেকে বা ব্রিডারের কাছ থেকে কিনে নিয়ে আসলেন, আসার পর আপনি বাসায় একটা হাঁড়ি লাগিয়ে দিলেন এবং আশা করছেন যে 15-20 দিনের মধ্যে আপনার পাখিও ডিম পারবে, তাহলে তো আপনি ভুল চিন্তা করতেছেন। ঠিক বলেছো। তো লাস্টের স্টেপটা দুইটা জিনিস আপনাদেরকে বলেছি। প্রথম স্টেপটা হচ্ছে যে ব্রিডাররা এবং দোকানদাররা কিন্তু সবসময় আপনাদেরকে চেষ্টা করে ছোট বাচ্চা পাখি দিয়ে দেয়। সো এটা একটা সমস্যা। আর দ্বিতীয় সমস্যাটা হচ্ছে এজ ডিফারেন্সটা। তো মেল পাখি এবং ফিমেল পাখির এজ ডিফারেন্সটাও কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে? অ্যান্ড আমি আপনাদেরকে অনেক আগেই বলেছি, বাংলাদেশের পাখির কমিউনিটি এবং অ্যানিমেলের কমিউনিটিটা আমি বার্ড বাংলার মাধ্যমে অনেক বড় করতে চাই। সো আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। তোদেরও না। চুপ বাজার চোখ।